মনিমা কর জয় খুশি খবর আছে আজ্ঞা আচ্ছা দূত আজ্ঞা তুমি মো পাই কিছু খুশি খবর কেউ হে বিবস্য বীরবর হে বিবস্য বীরবর বারে শুন মগির হে বিবস্য বীরবর দর্শন মাগন্তি আপন কর হে বিবস বীর কেউ অভিপ্রায় কেউ অভিপ্রায় অছি তাঙ্কর হে বিবস বীর মণিপুর রাজ্য আজ্ঞা মণিপুর রাজ্য গোটে বালকটে দর্শন মাগুচি আজ্ঞা আজ্ঞা তুমি কহুছ মণিপুর রাজ্য মতে কি দর্শন করিবাকু চাহুছন্তি আ যদি আপনকর স্বীকৃতি মিলিও সে বালকটি দর্শন যাও তো যাও মণিকড়ে কো আসিবা পাই খবর দিও এক হই শঙ্কর হেবে নি জড়ি প্রবেশ হইলে প্রবেশ হইলে অর্জুন পাশে হে বিবস জন্ম করেছিল ছলাই এটা বড় পিলা সে পেটে কেমন ধরলা কি নাই আপন কে ইয়ে জন্ম করেছিল মু কলি কে এটে বড় পিলা কেমন জন্ম কর মো জন্মদাতা ও রক্ষা কর মো পিতা দূত মো নয়ন আজি পবিত্র হয়ে গেল ধন্য পিতা মো আপনকর পুত্র পিতা মতে মতে পুত্র বলি সে উকার করন্তু পিতা এই মোর প্রণাম গ্রহণ করন্তু পিতা এই মোর প্রণাম গ্রহণ করন্তু কে কাহার পিতা
ভূত ও মু ভাবিছিলি মো পিতা দেখু দেখু মতে কোলাঙ্গান করি কুণ্ঠাই ধরবে কাই কি এবে কো হলা অসুবিধা মো পিতা কোন মতে চিনি পারু না হাতি তম পিতা কো অন্ধার কোন আছে এ চুপ কর না মু কোন কইলি কি কোন এপরি বাক্য মো পিতা না না আপন মতে পচাইলে মু কইলি মোর কম দূত হ্যাঁ এ মা ঠিক কইছন্তি কাই কি না আজি কথা এ মনিষর কালিকে মনে রহুছে তমে কহ তমর আজি কথা কালিকে মনে রহুছে নাই যে আজি কথা কালি কেতেলে মনে পড়িও কেতেলে পতলা ঝাড়া হাগি দেব তো কেতেলে মোটা হাগি দেব কি মনে রাখি থাকো কোন এই এই জিনিস মনে রাখো বাইজান্স পেটে কেতেলে গরম হইতে পিচকিন ছাড় দেব হে তমু কহছ মু এই কথা মনে রাখিবা পাই আ কোটা আরে আজি কোন ঘটি দেব কালিকে মনে নথিব নাই সেটা ঠিক কথা ইয়ে তো 16 বর্ষ পূর্বর কথা হ্যাঁ হ্যাঁ নাই হ মো পিতাঙ্কর কি পরি মনে পড়ি নাই টোটালি মনে পড়ি পিতা আপনকর বুদ্ধি কিছি মনে না পিতা আজকু 16 বর্ষ পূর্বর কথা মনে পকান্তু পিতা হ্যাঁ মনে পকে 16 বর্ষ পূর্বর কথা মনে পকান্তু হে যেতেবেলে তীর্থ এ যাত্রা সারি তুমি আসুথিলা বিরাম রাজ্যরে লুচি লুচি গান্ধ মতে বিবাহ মো মাঙ্ক সহিত মাত্র কিছু দিন রহি আপন আপনক রাজ্যক ফেরি আসিথিলে তাপরে মোর জন্ম মোর নাম বব্রি বাহন অজনতরে আপনকর অস বাঁধিছি পিতা মতে ক্ষমা করে দিয়ন্তু ক্ষমা মু আপনকর অস অজনতরে বন্ধন করিছি মতে ক্ষমা করে দিয়ন্তু পিতা ক্ষমা ক্ষমা এ বেশ্যা বেশ্যা এতে বড় সভা মধ্যে এপরি কদর্য বাক্যরে মো মা কু এপরি অপমান করতনি মো মা কু মু যেতবেলা পচারিছি মা মো পিতা কি আছে মা মাত্র গোটিয়ে নাম কইছন্তি আপনক নাম গান্ডীবধারী অর্জুন বলি মো মা কইছন্তি মানে আপন মোর পিতা আপন মতে পুত্র বলি স্বীকার নকলা যায় এ রাজ্য ছাড়ি আপনক পাদ ধর ছাড়ি যাবিনি পিতা দয়া করে মো মা কু এপরি কদর্য বাক্য
କହିଛି ତମେ ତା ପିତା, ସିଏ ତମ ପୁତ୍ର। पूर्व कथा मन पका पिता मु चित्रांगदा जत तीर्थ जात्रा रे जाए मु माँ को मणिपुर राज्य में लुचि लुचि गांधर मत बह कर एक कौन मन ना पिता आपण कौन एक मन रखी ना पिता आपरा निजे मो माँ को कही आसी आपण को माता कुंती आ भाई युधिष्ठिर को पचारे से मणिपुर राज्य में मो माँ को नहीं आसबे बोली मणिपुर छाड़ी हस्तिनापुर को चली आसी मो माँ को एक संकेत वृक्ष दे आपण मो पाखरे नहांते बोली ए संसार लोके राजा होई मध्यम आगरे न कोई पचरे कहउचंती मु गोटे जारज संतान हे आपण जदि मते जन्म दे मु जन्मदाता होई ए संसार मध्यरे एते बड़ सभा मध्यरे मते बेस्या पुत्र बने अपमान करिबे ଦୂତ
ବାବୁ ମାନେ କହିଦିଅ, ଯାଉ ବଜାରକୁ ଚାଲୁ ଯା। କେତେ ମାଡ଼ ଖାଉଛି ଇଆଡ଼ା, ଆ ଠିକା କାହିଁ ବାପା ଏତେ ବାଡ଼ିଆ ଖାଉଛୁ ପିଲା ଲୋକ? ସତ ଘଟଣା ତୁ କହିଦିଏ, ବର୍ତ୍ତମାନ ଇଏ ବାବୁ ତମ ପିତାଟି କ'ଣ ଧକ୍କା ଆଉଥିବ? ମୋ ମା କହିଛନ୍ତି, ତୋ ବା ତତେ ବାଡ଼ଉଛି, ତୋ ମା କହିଛନ୍ତି କହିଛି ସିଙ୍ଗାଣି ମୋ ଉପରେ ପକଉଛୁ। ଏଇ ଏଇ ଗାଣ୍ଡି ପଥାରି ଅର୍ଜୁନ ମୋ ପିତା, ପିତା ମୋତେ ପୁତ୍ର ବୋଲି ସ୍ୱୀକାର ନ କଲା ଯାଏ କଣ ହେଲା? ଏ ରାଜ୍ୟ ଛାଡ଼ି, ପିତାଙ୍କ ପାଦ ତଳ ଛାଡ଼ି ମୁଁ କେବେ ବି ଯିବିନି, କାହିଁକି ନା ଏଇ ସଂସାର କଦର୍ଯ୍ୟ ବାକ୍ୟ ମୁଁ ସହ୍ୟ କରିପାରିବିନି। ପିତା ମୋତେ ପୁତ୍ର ବୋଲି ସ୍ୱୀକାର ନ କଲା ଯାଏ ଏ ରାଜ୍ୟ ଛାଡ଼ି, ପିତାଙ୍କ ପାଦ ତଳ ଛାଡ଼ି ମୁଁ ଯିବିନି। ସେ ପିଲା କହିଲାଣି ଏ ରାଜ୍ୟ ଛାଡ଼ିକି ଜମାରୁ ଯିବନି, ସେ ପର୍ଯ୍ୟନ୍ତ ପୁତ୍ର ବୋଲି ସ୍ୱୀକାର ନ କରିବ। ତମେ କହୁଛ ଯେ ପର୍ଯ୍ୟନ୍ତ ମୁଁ ଆକୁ ପୁତ୍ର ବୋଲି ଗ୍ରହଣ କରିବିନି ଏ ଯିବ ନାହିଁ, ତାହେଲେ ସିଏ ଭଲରେ ଭଲ ଜୀବନେ ସିଙ୍ଗାଣୀ ପଛୁଛି ସିଙ୍ଗାଣୀ। ଆଙ୍ଗୁଠି ପୁରେଇ ଖାଲି ସିଙ୍ଗାଣୀ ପଛିଲା। ଆଚ୍ଛା ଦୁତ ବାନ୍ଧ ମୋ ଏଠି ପୁଣି ପଛିଲା ଇଏ ବୋକା ଆରାମ ସେ ସୁନା ପିଲା ଭଳିଆ ସିଙ୍ଗାଣୀକି ପଛି ଦେଉଛି ବସି ପଡ଼ୁ। ଆଚ୍ଛା ତ ବାନ୍ଧିର ଗଜା ଗଛ ମୋର, ମୁଁ ଚାଲିଲି ଦେଖ ହେ ମୂର୍ଖ ବାବୁର ବାହନ କେମିତି ଗୋଇଠା ମାରି ଦେବି। ହଉ ହେଲା, ଯାର ଜାତକ ବାରଙ୍ଗ ନା ବେଶା ପତ୍ର ନା ବେଶା ପତ୍ର ବାନ୍ଧିଛ ଜାଗ ଅଶ୍ରମର ରଜରେ କିନ୍ତୁ ଅଧିକା ଖାଇଦେଇଛି ପେଟେଇକି ଶୋଇଲାଣି, ଶଳା କେତେ ଧରିଛି ଆଜି ଆଉ ଏ ଶଳା କହିବେ ପାଟିକୁ ଗଡ଼ୁଛି କିରେ କମାନ ଦି ଗୋଟେ ଆଣିବି ଗୋଟେ ଇଏ ଆଣିଛି ପଟି ଗୋଟେ କଥାଟେ କାହିଁ ସେମିତି ଖାଲିରେ ଶୋଇବୁ ପୁଅ ଦିହ ଦର୍ଜ ହବ ଶୁଅ ଶୁଅ ତୁ ଆଉ ବଢ଼ିଆ ଜ୍ୟେଷ୍ଠ ପିଲା ନେଇଗଲା ଆଉ କ'ଣ କରିବ ତମେ ଜାଣିଛ ଏଇଟା ଡେଣା ଧରି ଗୋତାରି ଗୋତା ନେଇ ଫିକି ଦିଅ ଧର ଡେଣା ଯାହା ହଉ ଏମିତି ମୁଗ ବି ବେଙ୍ଗଲା ପଡ଼ିବନି ଭାଙ୍ଗିବାକୁ ଉଠେ ଆରାମସେ ଶୋଉଛୁ ଉଠ କିରେ କ'ଣ ତତେ କହିଲେ ଶୁଗୁନି ଉଠ ୟା ଡେଣା ଧରିକି ମୁଁ ଆଜି ଯଦି ଗୋଟାରି ଗୋଟାରି ନଭ ପାଡ଼ିଛି ମନ ପକଉଛୁ ହେଲା କହିଲ ତମର ଧରିବ ଆଉ ବିଳମ୍ବନ କରି ଶୀଘ୍ର ଜଗଦାନକୁ ଏ ହସ୍ତିନାପୁର ଫିଙ୍ଗି ଦିଅ ଏହା ଦେଖି
সত্যা দেখাউছন্তি সত্যা কহলা শুন এক গুণ শুন হে ভগবান আরে এক নারী ভোগ কর পাঁচ সেটা কোন ধান কল না সেটা বইলর ভাত পাটি বন্ধ করছ পাটি চুপ কর আটা এ সলা সব চড়াইব বউ ইয়ে পেচা চড়াইব বলে অর্জুন বাড়ি পড়া কু বাড়ি খাবে হ্যাঁ এ সে পিলা কহুছি তো কাই তমকু ভালো লাগুছি মু কইলে তমকু কাই দি লাগু আজ্ঞা মা কহিতিলে বলি মা কহিতিলে বলি আসিতিলি অস ফেরাই পিতাঙ্ক পাদ তলে শরণ পশিবা পাই মু কেবে চাহু নথিলি তো আজ্ঞা অস ফেরাই পিতাঙ্ক পাদ তলে শরণ পশিবি বলি কাহিকি না মু গোটে রাজ্যর রাজা হলে মো মা কোন কইলে না যদি পিতাঙ্ক পাদ তলে অস ফেরাই শরণ পশিবি মো পিতা কুয়াড়ে সমস্তঙ্ক আগে মতে পুত্র বলে কই কোড়ে ধরি গেল করিবে মতে গজদন্ত পল্লঙ্করে বসাইবে এমিতি কোন কেহি গজদন্ত পল্লঙ্করে বসাই থাকে দূত পিলাদিনু সাঙ্গরে গজ নাই পিলাদিনু পিতা কেমিতি দেখিবাকু বলি দুই নয়নরে দেখি নথিলি পিতাঙ্কর স্নেহ শ্রদ্ধা কেমিতি বলি জানি নথিলি ব্যাকুল হই ধাই আসিথিলি পিতাঙ্কর স্নেহ শ্রদ্ধা দিকে খাইবি বলি এলে দূত এমিতি হইতাই কোন পিতা মানকর স্নেহ শ্রদ্ধা দূত মণিপুর রাজ্যর রাজা রাজা বলি এ সংসার লোকে মো পিতা মো পাখে না বলে ভয়ে আগে ন কই ভয়ে পছরে কুলে মু গোটে জারজ সন্তান হলে দূত মো মা যাকে কইলে যে মোর জন্মদাতা মো পিতা এতে বড় সমস্ত এ হস্তিনাপুর সভা মধ্যে সমস্তে চাই বসিছন্তি সমস্তঙ্ক আগে এতে এ মতে জন্ম দেই সমস্তঙ্ক আগে মতে কইছতি মু গোটে জারজ সন্তান মো মাকু বিবাহ করি মো মাকু কইছন্তি মো মা গোটে বেশ্যা নাই দূত ইয়ে কেবে বি মো পিতা হইনথিবে দূত ইয়ে কেবে বি মো পিতা হইনথিবে মো মা মধ্যে মতে মিছ কইছন্তি দূত মু যিবি দূত যিবি এই শেষ থর পাই মো মা কু পচারি আসিবি আজ্ঞা প্রকৃতরে মোর পিতা কিয়ে আউ এই শেষ থর পাই যদি মো মা কহন্তি আপন মোর পিতা যুদ্ধ ক্ষেত্রে দেখিবে দেখিবে আরে যা যা তু তো হেউছু সাধারণ লাইন চড়া টোকা আরে তো কে যুদ্ধ করিব এ ত্রিপুর বিজয় পার্থ সহিত
যুগে যুগে ধর্মর জয় পাপর ক্ষয়। মা খালি কুহতি এই শেষ থর পাই আপন মোর পিতা যুদ্ধ ক্ষেত্রে দেখিলে কিপরি মতে পুত্র বলে স্বীকার করবে না অস্ত্র ফেরাইবা কিছু আবশ্যক না, অস্ত্র নেই চাল মণিপুর রাজ্যকু আমার শেষ থর পাই মাকে পচারি আসবি, তাপরে নাক কথা দেখিবে দেখিবে। মহাভারত তম কন্যারে বাজিছি মহাভারত শেষ কথা সবু বাজি সেই মহাভারতরে ভীষ্ম দ্রোণ কর্ণ ভৃষভ শল্য এমিতি কেতে কেতে রথি মারি চমপুর পঠাই দিয়েছি চমপুর পঠাই দিয়েছি। আরে তুমি তো হচ্ছ সাধারণ দূত, আচ্ছা তুমি তাঙ্কু মারিছ আউ সে মূর্খ বাবু বানাউছি সাধারণ বালক, তার নাল ধাড়া হোলা পতলা ধাড়া হোলা কি শুলা ধাড়া হোলা মরিগলা তুমি কো মারছ যুদ্ধ জাণিকি এত ফুটানি করছ আমার চারি প্রকার আচ্ছা মু জানিছি যেতেবেলে দ্বাপর যুগ হইছিল যেতেবেলে মহাভারত শেষ হইছিল আচ্ছা বাকি রহিছিল মাত্র ওলি হ্যাঁ সে ওলিটা আছে তো আছে বাকি আছে গোটে আড়ু কোন গোটে চুমটা চুমটি চুমটা চুমটি অস্ত্র যুদ্ধ যে তলে পড়ি উপরে বালা কামড়ে তলে বালাকে তলে বালা কামড়ে থাকবে উপরে বালাকে যুদ্ধ সবুঠ মারণাস্ত্র তুমি যুদ্ধ করি তুমি মারণাস্ত্র কেমিতি মু সব জানি সারলিনি আচ্ছা তোম মারণাস্ত্র খালি মতো কই দিও কো কই রাতি অধিয়া যুদ্ধ হিসাব কর রাতিরে বাড়িয়া বাড়ি হব কি ছড়ে হ্যাঁ রাতি অধরে কোন যুদ্ধ হবে কোন সেইটা দিন সেইতি পাই বাকি ওলি রইছে মহাভারত সেই দিন হলে হবা হাতু বর্তমান কেস বাসনা জিলা লোক সাক্ষী রইলে থানা কো গলি আচ্ছা রাতি অধরে কিনি পিটা পিটি হবে যে জাগরে জিয়ে সইত হবে কে আউ দেখিয়ে নি কাহ সে তা মন শান্তি ইয়া মন শুনতি ইয়ে যেতলে খোবিব সিয়ে খোবিব পুস মন কু মন পাটি চুপ কর ওটা সম্মান সহিত মোর জাগো স ফেরাইব না জম্মারু ফেরাইউ তাহলে দেখিবি দূত দেখিবি তোমাকে গৌ বাপা রক্ষা করিব আরে হেলা ও দেখিবি তোমাকে গৌ বাপা অর্জুন অস্ত্র রক্ষা করিব ঠিক আছে